হঠাৎ করে যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে, বাড়িতে যদি পাউরুটি থাকে, এভাবে পাউরুটি দিয়ে মিষ্টি রেসিপিটা ট্রাই করতে পারেন। আমাদের বাড়িতে অনেকেই থাকে রাতে ডিনারের পরে যাদের একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়, বা নিজের হাতে অনেক সময় আমরা চাই গেস্টদেরকে মিষ্টি সার্ভ করতে। তো একদম ঝটপট এই মিষ্টিটা ট্রাই করতে পারেন। নমস্কার সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। গ্যাসের ফ্লেমে একটা কড়াইতে এখানে নিয়ে নেব 1/2 লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ বা ফুল ক্রিম দুধ। আমি রেড কাউটা সবসময় ব্যবহার করি মিষ্টি তৈরির জন্য। তো দুধটাকে আমাদের জাল দিতে হবে, আর কড়াইতে আমি একটু জল নিয়ে নিয়েছিলাম দুধটা নেওয়ার আগে, যাতে দুধটা কড়াই তলার দিকটায় আটকে যেতে না পারে। এখানে চপিং বোর্ডে কিছু পরিমাণে আমি বাদাম নিয়েছি, আমি পেস্তা আর বাদাম নিয়েছি। যেরকম বাদাম পছন্দ আপনাদের নিতে পারেন, চাইলে কিন্তু কিশমিশও কুচি করে নিতে পারেন। বাদামগুলোকে একটু ছোট ছোট করে বা ঝিরিঝিরি করে কুচি করে রাখবো। আর 3টে ছোট এলাচ নিয়েছি, এলাচগুলোকে এভাবে ফাটিয়ে নেব। যদি এলাচের গুঁড়ো থাকে সেক্ষেত্রে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন দুধটা এখানে জাল দেওয়া হয়ে গেছে। দুধটা জাল দেওয়ার সময় একবার হাতা বা খুন্তি দিয়ে কড়াই তলার দিকটা একটু নেড়ে চেড়ে দেবেন, যাতে কোনোভাবেই দুধটা কড়াই তলার দিকটা বসে ধরে যেতে না পারে। এখান থেকে 1/2 কাপ পরিমাণে লিকুইড দুধ অন্য একটা পাত্রে আমি তুলে রাখছি। আর এখানে আমি 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আমি আমুল স্প্রে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ যেটা বাড়িতে ব্যবহার করেন সেটাই। গুঁড়ো দুধটা কিন্তু অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। একসাথে যদি দিই আর তারপর মিশাই সেক্ষেত্রে দলা পাকিয়ে যাবে, যেহেতু দুধটা লিকুইড দুধটা কিন্তু গরম হয়ে গেছে অনেকটাই। তো এভাবেই অল্প অল্প করে দিতে থাকবেন আর মেশাতে থাকবেন, দেখবেন খুব সহজে মিশে গেছে। আর যদি মনে করেন যে এভাবে অসুবিধা, সেক্ষেত্রে সাইডে দুধটাকে তুলে একটু উষ্ণ করে নিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন গুঁড়ো দুধটা। দেখুন গুঁড়ো দুধটা কিন্তু খুব সহজেই মিশে গেছে। এবারে এখানে 3টে ছোট এলাচ যেটা ফাটিয়ে রাখলাম সেটা দিয়ে মিনিট 2 মতো ফুটতে দেবো। এখানে একটা বাটিতে আমি 2 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়েছি, আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা নিচ্ছি। যদি কোনো ফ্লেভার কাস্টার্ড পাউডার থাকে তো সেটা নিতে পারেন। 1/2 কাপ নর্মাল তাপমাত্রায় থাকা লিকুইড দুধ দিয়ে কাস্টার্ডটা গুলে নেব। এখানে যদি গরম দুধ ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু কাস্টার্ডটা দলা পাকিয়ে যাবে। কাস্টার্ড পাউডার যদি দিতে না চান সেক্ষেত্রে কাস্টার্ড পাউডারটা কিন্তু স্কিপ করেও যেতে পারেন। এখানে দেখুন লিকুইড দুধটা বেশ খানিকটা আমি ঘন করে নিয়েছি। দিয়ে দেবো এখানে 1/2 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে দেবেন। চিনিটা যখন গলে যাবে লিকুইড দুধটা কিন্তু আবারও একটু পাতলা হয়ে যাবে, তার জন্য আর 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। আর এখানে যে 1/2 কাপ পরিমাণে লিকুইড দুধ তুলে রাখলাম তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আমি চিনি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিষ্টির পরিমাণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন, আমাদের মিষ্টির স্বাদ এক একজনের এক এক রকম। দুধটা কিন্তু এখানে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে, যতটা নিয়েছিলাম ধরি 2 কাপ নিয়েছি, তো এটা কিন্তু ফুটে ফুটে মোটামুটি আমি ওই 1 কাপ ওরকম ধরনের মানে অর্ধেক করেছি। তার মধ্যে আমি কাস্টার্ড পাউডার যে মেশানো দুধটা সেটা দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে দেখতে পাবেন দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করার আর দরকার নেই। যদি কাস্টার্ড পাউডার দিতে না চান সেক্ষেত্রে কিন্তু দুধটাকে ফুটিয়ে আমাদের ঘন করে নিতে হবে, আর সেক্ষেত্রে 1 লিটার পরিমাণে দুধের দরকার হবে এই ধরনের ঘনত্বের আনার জন্য। কাস্টার্ড পাউডারটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি আর মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। ছোটো এলাচটাকে কিন্তু তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এখানে কিন্তু আমাদের এই মিশ্রণটা একদম রেডি। দেখুন কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও খানিকটা কিন্তু ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে মিশ্রণটাকে আমি সাইডে রেখে দেবো। আর এখানে কিছু হোয়াইট ব্রেড নিয়েছি, চাইলে ব্রাউন ব্রেডও কিন্তু মিষ্টিটা তৈরি করতে পারেন। পাউরুটির ধারগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। ধারগুলো ফেলে না দিয়ে চাইলে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন, অথবা এমনি কড়াইতে সেঁকে নিয়ে চায়ের সাথে খেতে ভালোই লাগে। আমি এবার একটা মিষ্টিটা সেট করব, তার জন্য আমি এরকম একটা রাউন্ড শেপের পাত্র নিয়েছি। সবচেয়ে ভালো হয় রেক্ট্যাঙ্গুলার বা যদি স্কোয়ার শেপের পাত্র হয়, মানে চৌকো ধরনের যদি হয়, যেহেতু পাউরুটিটার শেপটার সাথে চৌকো শেপটা ভালো ম্যাচ খায়। গোলটা নেওয়ার জন্য আমাকে একটুখানি কায়দা করে করতে হবে এই যা। তো এভাবে পাউরুটিগুলো আমি সেট করে নেবো একদম পাত্রটার তলার দিকে। কিছু গোটা পাউরুটি দিয়েছে, কিছু কিন্তু মাঝখান থেকে টুকরো করে নিয়ে কোনোটা 2 টুকরো করেছি, কোনোটা 3 টুকরো করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি পাউরুটিগুলো পাত্রের তলার দিকটায় সাজিয়ে নিয়েছি। এবারে ওপর দিয়ে যে লিকুইড দুধটায় আমি চিনি মিশিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। দুধটা কিন্তু এখনও উষ্ণ আছে। 2 হাতা মতো দুধ আমি ওপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে যে কাস্টার্ড মিল্কটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরো পাউরুটিটার উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি কিন্তু সমস্ত কাস্টার্ড মিল্কটা। কাস্টার্ড মিল্কটা আমি অর্ধেক এখন দেবো আর অর্ধেক রেখে দেবো পরে।
ঠিক একই রকমভাবে আবারও ওপর দিকে আমি পাউরুটিগুলোকে সেট করে নেব, যেভাবে আমি আগের বারটা সেট করেছি। আর তারপরে ওপর দিয়ে আবারও চিনি মেশানো লিকুইড দুধ আর কাস্টার্ড মিল্ক বা কাস্টার্ডের যে মিশ্রণটা তৈরি করলাম, যদি কাস্টার্ড না দেন সেক্ষেত্রে কিন্তু ওটা ক্ষীরের স্বাদ হবে, সেটাও কিন্তু খেতে দারুণ হবে। একই প্রসেসে এই লেয়ারেও কিন্তু বাকি যে লিকুইড দুধটা আছে আর কাস্টার্ড দুধটা আছে সমস্তটা দিয়ে দেব। ওপর দিক থেকে বেশ কিছুটা বাদাম কুচি, যেগুলো কুচিয়ে রাখলাম, সেগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু স্বাদ বাড়ানোর জন্য খোয়া ক্ষীর গ্রেট করে ওপর দিক দিয়ে দিতে পারেন বা কনডেন্স মিল্কও দিতে পারেন। আমি একদম সিম্পল রেখেছি, যেগুলো চটজলদি আমরা হাতের কাছে পেয়ে যাব সেই সব উপকরণ দিয়ে তৈরি করেছি। এবারে পাত্রটাকে ঢেকে দিতে হবে। আমি এরকম একটা ক্লিং র্যাপের সাহায্যে ঢেকে দিচ্ছি। যদি পাত্র থাকে, পাত্রে ঢাকনা থাকে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফ্রিজে কম করে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবেন। যখন নর্মাল তাপমাত্রায় মিষ্টিটা আসবে তারপরে কিন্তু ফ্রিজে তুলবেন। ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়ে তাহলে কিন্তু পাউরুটিগুলো খুব সুন্দর সেট হয়ে যাবে। তারপর কিন্তু পরিবেশন করব। তো এখন আমি পাউরুটির এই যে পাত্রটা সেটাকে কিন্তু ফ্রিজে রেখে দেব আর ঠান্ডা হতে দেব। আমি ঘন্টা 2 মতো রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেখুন খুব ভালো মতো সেট করে গেছে। এখন গরম পড়েছে, বৃষ্টিও হচ্ছে, কিন্তু তাতেও গরমের কিন্তু কোনো কমতি নেই। তার মধ্যে যদি এভাবে বাড়িতে নিজের হাতে বানানো মিষ্টি থাকে তাহলে কিন্তু ব্যাপারটা বেশ দারুণ হয়। দোকান থেকে তো আমরা যে কেউ মিষ্টি কিনে খেতে পারি, কিন্তু বাড়িতে নিজের হাতে ভেজাল ছাড়া মিষ্টির কিন্তু স্বাদই আলাদা। অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। কেমন লাগলো জানাবেন। আমি এভাবে কেটে নিয়ে একটা পাত্রের বাটার ট্রে বা একটা প্লেটের মধ্যে নিয়ে পরিবেশন করব এই পাউরুটির রসমালাই। টেস্ট কিন্তু একদম রসমালাইয়ের মতো। একদিন বানিয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খারাপ লাগলেও জানাবেন কেন খারাপ লাগলো। নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে মিষ্টিটা। একদম কিন্তু একটা মাস্ট ট্রাই রেসিপি। আজ এই অবধি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।